এইটার পোল আমাদের ছোট হয়ে গেছে, এটা বানানোর জন্য আলাদা পোলটা স্টাই এইভাবে ভালো না। ব্যাস, এবার আমাদের ওটা বানানো হবে। বাটার এই যে কত সুন্দর হয়ে গেছে দেখো। তলাতে একটা পাতি গার্ড দিয়েছিলাম, এটা বের করে নিতে হবে। এই যে এটা তলা দিয়ে এই যে সুন্দর হয়ে গেল, একদম ওকে, দারুণ, ঠিক আছে।